and wait for the Mitter House performance. আজকে পারফর্ম করছে তিতিলা মুখার্জি, মহাশ্বেতা দাস, তনিকা ভট্টাচার্য, সর্বরী দে, মধুশ্রী বিশ্বাস, কমলিনী মুখার্জি, সোমা বাসু, কোয়েলি মিটার, দেবপ্রিয়া বর্ধন, মঞ্জরিমা গাঙ্গুলি, what was that? অমৃতা দত্ত অ্যান্ড স্বাতি রয়। এখানে একটা বলে রাখি যেটা সেলফলেসলি কোঅর্ডিনেট করেছে সোমালি রয়চৌধুরী, who happens to be Mukherjee House. আমরা কালকে সেটাকে ডিসকভার করলাম। All through we thought she was Mitter House. By the way, she was very nice. আমি সপ্ত সিন্ধু পার হয়ে গোষ্পদে বাধা পড়ে গেছি। মতাদর্শ আর রাজনৈতিক সংকটে, স্ববিরোধিতায়, সমালোচনায় আর একাকিত্বে মোড়া এক অভাবনীয় প্রতিভাবান সঙ্গীতজ্ঞ। আমাকে আজ কেউ চিনল না। আজ থেকে 100 বছর পরে মানুষ বুঝবে সলিল চৌধুরী কি ছিল। আজ 22শে নভেম্বর 2025, তার জন্মদিন 19শে নভেম্বর 1925। জন্ম শতবর্ষ পার করে আজ আমরা শুরু করছি আমাদের সলিল গীতি বা সলিল সঙ্গীতের নস্টালজিক ছোট্ট সফর। বানানো শচীন গুপ্তের কণ্ঠে এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে জানি না কোন সাগরের ঢেউ। তরুণ বন্দ্যোপাধ্যায়ের গলায় আর দেরি নেই আমি আসছি। লতা মঙ্গেশকরের কণ্ঠে আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে। সাগর সেনের গলায় এই জীবন এমনি করে আর তো সয় না। আরো অনেক গান যেগুলো ব্যক্তি থেকে সমষ্টিতে উত্তরণ, কুপমণ্ডুকতার ঘেরাটোপ থেকে বেরিয়ে আসার কথা বলে, সেগুলো বাণিজ্যিকভাবে চূড়ান্ত সফল। আমি
শেষের ইশারাতে দিবা শেষে কিষান যখন আসতো ফিরে, ঘি মোমো আম কাঁঠালের পিড়িতে বসতো তখন। সবখানি মন উজাড় করে দিত তারে কিষানি। সেই কাহিনী শোনাই, শোনো। ঘুঘু ডাকা ছায়ায় ঢাকা গ্রামখানি কোন মায়া ভরে শ্রান্ত জনে হাতছানিতে ডাকতো কাছে আদর করে সোহাগ ভরে। নীল শালুকে দোলন দিয়ে রং ফানুষে ভেসে ঘুম পড়ি সে ঘুম পাড়াতো এসে। কখন রাগ করে ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। সেখানে 12 মাসে 13 পাবন। আষাঢ় শ্রাবণ কি বৈশাখে গাঁয়ের বধূর শাখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। হায় রে, কখন গেল সমন অনাহারের বেশেতে সেই কাহিনী শোনাই, শোনো। ডাকিনী যোগিনী এলো, শত নাগিনী এলো, পিশাচেরা এলো রে। শত পাকে বাঁধিয়া নাচে তাতা তা ধিয়া, নাচে তাতা তা ধিয়া নাচে রে। কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ, শত প্রাণ গেল রে। মায়ার কুটিরে নিল রস লুটিরে, মরুর রসনা এলো রে। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশি গন্ধা। হায় বধূ সুন্দরী, কোথায় তোমার সেই মধুর জীবন মধু চন্দা। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই, শোনো। রূপকথা নয় সে নয়, জীবনে মধু মাসে কুসুম দিয়ে গাঁথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই, শোনো। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরেরও শাড়ি, যেন সেইখানে সেই গায়ের বধূর আশা স্বপনেরও সমাধি। সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ লাগে তারে, সেজেছি গো বারে বারে। সে রাগিনী ভুলো না গো, ভুলে যেও না। সানি ধানি ধাপা ধাপা রে মদর সা সা, বাজে গো বিনা, বাজে গো বিনা। তোমরা তোমরা না তোমরা না, বাজে গো বিনা। দুই পারে দুই তীরে, একই নদী বহে ধীরে, তবুও দুপার কাঁদে দুই পার দুই তীরে। তোমারও আমার মাঝে তেমনি প্রেমের নদী, কুলু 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 বয়ে যায় নিরবধি। সেরকম কুলো না গো, ভুলে যেও না। পানি দুজনা পামা গাসা পা পামা গাসা, গামা নিধা মারা নিধা মারা নিধা মারা নিধা। বাজে গো বিনা, বাজে গো বিনা। তোমরা তোমরা না তোমরা না, বাজে গো বিনা। সহজ কথা, সহজ সুরে জাদুর ছোঁয়া। একটা গল্প থাকতো তার গানে, একটা পরিপূর্ণতা। পাশ্চাত্য সঙ্গীতের উপর অসাধারণ দখল, তার সঙ্গে ভারতীয় সঙ্গীত মিলিয়ে মিশিয়ে সম্পূর্ণ নতুন ভাবনায় সৃষ্টি হয়েছে তার সব অভিনব নিবেদন।
সঙ্গীত নিয়ে পরীক্ষা নিরীক্ষায় তার দক্ষতা অবিসংবাদিত। আমাদের ভাষায় তা সলিল গীতি বা সলিল সঙ্গীত। শোনো হলো একদিন আকাশ বাতাস জুড়ে বর্ষায় দেখি তোমার ফুলের মতো মেঘ ছড়ানো চাঁদের বুকের পাশে জড়ানো মন হারালো হারালো মন হারালো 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 সেই দিন। শোনো হলো একদিন আকাশ বাতাস জুড়ে বর্ষায় দেখি তোমার চুলের মতো মেঘ ছড়ানো চাঁদের মুখের পাশে জড়ানো মন হারালো হারালো মন হারালো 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 সেই দিন। আরো একদিন তামসী তামসী রাতে ঘুম ঘুম নিঝুম জীবন চলের সব রাতে আমি একলা চলেছি নিরুদ্দেশ যাত্রী রাত জাগা এক পাখি জীবন চলের সব রাতে মনে হলো মন দুপুরাতে যেমন করে ভোলাতে মন হারালো হারালো মন হারালো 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 সেই দিন। আরতি মুখার্জির কথা, সলিলদার গান তোলানোটা খুব সুন্দর ছিল। ঠান্ডা মাথায় গল্প করতে করতে হারমোনিয়ামে গান তোলাতেন। কত মজার মজার কথা বলতেন, একদম টেনশন ফ্রি। কোনো জায়গা ভালোভাবে ধরতে না পারলে হাসি মুখে বারবার গেয়ে শোনাতেন। অনেক সময় গানের কথাও পাল্টে দিতেন। বিশেষ করে গানে নাটকের যে জায়গাগুলো, সেই সব অংশ আরও কিভাবে আকর্ষণীয় করা যায় সেই চেষ্টাই করতেন বারবার। सजना बरसात आई रस की फुहार लाई आँखियों में प्यार लाई ओ सजना तुमको पुकारे
সামন বিদ্যাধরী নদীতে সাগরের নোনা জল ঢুকে হাজার হাজার বিঘে জমি নষ্ট করে দিয়েছে। তার প্রেক্ষিতে নানা দাবি নিয়ে শুরু হলো কৃষক আন্দোলন, আর তিনি অজান্তেই জড়িয়ে পড়লেন। কৃষক নেতাদের আবদার, লক্ষ লক্ষ মানুষ আসবে সলিল, যেখানে তোমার লেখা গান তোমাকেই গাইতে হবে। সেই শুরু। মতাদর্শের শিকড় থেকে মননের চেতনায় আজীবন নিজেকে বিচ্যুত করেননি সলিল চৌধুরী। যে নান্দনিক আর রাজনৈতিক বোধ তার পথে নামার সাথী ছিল, জীবনের পরবর্তী পর্বে সম্পূর্ণ বিপরীত স্রোতে সাঁতার কেটেও তিনি সাধারণ মানুষের জীবনের কাণ্ডারি হয়ে বেঁচে আছেন, নীল ধ্রুবতারা হয়ে বেঁচে থাকবেন। Yeah.
এসেছিল অথবা সবাই কনভার্ট হয়ে গেছে সামথিং সিরিয়াস হ্যাজ হ্যাপেন্ড বাট উই লাভড ইট থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ওয়ান্ডারফুল বাট উই হ্যাভ কেপ্ট দ্য বেস্ট ফর দ্য লাস্ট দাস হাউস নেক্সট আমরা একটু স্টেজটা সেট করে নিই ইট ওন্ট টেক মাচ টাইম বাট আই এম গ্ল্যাড ইউ এনজয় ওকে ওকে শুনতে পাচ্ছি